গুড মর্নিং সবাইকে কেমন আছেন? দিস ইজ রাহি, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো এখন হচ্ছে সকাল 7:30 বাজতেছে, আর আমরা আজকের যে ট্যুরটা নিয়েছি এটা হচ্ছে কায়াকিং ট্যুর। এটা এখানকার একটা লেকে করব আমরা। সো এখন আমি রুম থেকে বের হব, আমাদের জন্য নিচে ট্যাক্সি ওয়েট করবে। আর এই ট্যুরটা নিয়েছি আমরা 700 বাদ দিয়ে। সো যেতে যেতে আপনাদেরকে ট্যুরের ডিটেলস সব কিছু দেখাবো আর জানাবো। সো আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখন বসে আছি 7-Eleven-এর সামনে। 7-Eleven-টা হচ্ছে ওদের এমন একটা শপ যেখানে আপনারা 24 আওয়ার্স সেটা ওপেন থাকে, আর এটা থেকে আপনারা যে কোনো ফুড নিতে পারবেন। লাঞ্চ, ডিনার, ওদের এখানে সব কিছুই পাওয়া যায়। তারপর ব্রেকফাস্ট আইটেম, আদার্স সুপার শপে যা থাকে সব কিছু ওদের এখানে পাওয়া যায়। সো আপনারা থাইল্যান্ড যদি আসেন, তো 7-Eleven থেকে আপনারা এই ধরনের অনেক কিছু কিনে খেতে পারবেন। মানে শর্টকাটের জন্য এটা যে কোনো জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের কায়াকিং স্পট। এখান থেকে ওরা আমাদেরকে নিয়ে যাবে। এখানে একটু নাম আর ফর্মালিটিসগুলো করা লাগতেছে। আমরা এখন চলে যাচ্ছি। আশেপাশের ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গাইড, আর এটা হচ্ছে আমার ড্রাইভার। এখানে পানিগুলো একদম স্বচ্ছ। আমরা জাস্ট ওকে ফলো করতেছি, আর আমার কাজ হচ্ছে বসে বসে শুধু ছবি তোলা। আমার কোনো কাজ নেই। সুন্দর না? এই জায়গাগুলোতে পানির ভিতর থেকে অনেকগুলো গাছ উঠে আছে। এই যে পানি, আর চারপাশে একদম গ্রিন। উনি আমাদেরকে ডিরেকশন দিয়ে নিয়ে যাচ্ছে। রুমান বামে, সরি ডানে ডানে ডানে। এই যে এখানে খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। ক্রাবিতে আসলে আপনারা দুইটা জায়গায় কায়াকিং করতে পারবেন। একটা হচ্ছে ম্যানগ্রোভ কায়াকিং, এটা হচ্ছে যেটা আমরা নিয়েছি যে ট্যুরটা। আরেকটা হচ্ছে আপনারা চাইলে সমুদ্রে করতে পারেন। যেহেতু আমরা অনেকগুলা আইল্যান্ড ঘুরে আসছি, সেজন্য আমরা সমুদ্রে যাইনি, আমরা লেকে করার জন্য আসছি কায়াকিং। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এখানে একটা ফরেস্ট আছে, তারপর একটা ন্যাচারাল লেকের মতো আছে। লেক বলতে সুইমিং পুল বলা যায় এটাকে। ওইখানে সবাই যে গোসল করে। সো আমরা ওই জায়গাটা পর্যন্ত যাব। এর থেকেও ভিতরে যাওয়া যায়, বাট আমরা অতটুকু পর্যন্ত যেয়ে আবার ব্যাক করব। আমরা এখন আস্তে আস্তে জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। Okay. যাও, এবার বামে যাবা, সরি ডানে যাবা। ডানে যাই, তারপর বামে। আমরা এই জায়গাটাতে আটকা পড়তাম, কিন্তু আমি রুমানকে সেভ করছি। আমি তোমাকে সেভ করছি না রুমান? খুবই সুন্দর। এখানে পানির নিচে গাছপালা দেখা যাচ্ছে।
আমাদেরকে 2টা বোট দিলে ভালো হতো না রুমান? তাই তোমার অনেক, হ্যাঁ এমনও তো হইতে পারতো যে আমি সবার আগে চলে আসছি। এখন আমাদের জঙ্গলে ঢুকার টাইম চলে আসছে। অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে পানির নিচে। সোজা, হ্যাঁ দেখছো আমি তোমাকে সেভ করতেছি মাঝে মধ্যে, আমি যে একদম কিছুই করতেছি না তা কিন্তু না, আমি ভিডিও করতেছি তোমাকে বাঁচাচ্ছি, মাঝে মধ্যে একটু আগাইয়ে দিচ্ছি তোমাকে। ওইদিকে চলে যাচ্ছ? ইয়েস, নাও ফ্রন্ট। This time strong, man. এই পথে পথে এই জিনিসগুলো একটু ঝামেলা করতেছে। No, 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 no. Come on. That way, huh? এখানে পানিগুলো একদম ঠান্ডা আর স্বচ্ছ। এই জায়গাটাতে ঢুকার পরে মনে হচ্ছে একদম ঠান্ডা, কোথাও এসির মধ্যে চলে আসছি গরম থেকে। আর উপরে গাছ সবগুলা, সূর্যের আলো একটু একটু দেখা যাচ্ছে। আমাদের আগে কিন্তু এখানে আরো মানুষজন আসছে, তারা মেবি এখানে গোসল করতেছে। রুমান, তুমি কি এখানে গোসল করবা? রাইট রুমান, রাইট, ইয়েস, স্ট্রেট। ইয়েস, আমরা চলে আসছি। ফ্রুটস আর পানি খাও। আমাদের জার্নি শেষ আজকে। আল্লাহ হাফেজ।